আমার কন্যার আমি ওই চম্পকনগরে আমি বিবাহ দেব দিবার আমি বিবাহ দেব। হ্যাঁ তা তো দিতে হবে, তা তো দিতে হবে। তাহলে এই নিন মহারাজ। কি এটা হলো পঞ্চকুড়ি লোহের কলাই। এই লোহের কলাই কি ভাবে? এই লোহের কলাই আপনার কন্যাকে অন্য সময় রন্ধন করে দেবে। নেবেন না, এত বড় পরীক্ষাটা নেবেন না। আমি পিতা হয়ে আপনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, দরকার হলে যে স্বর্ণ নিয়ে এসছো সেই স্বর্ণ নিয়ে ফিরে যাও। আমার কন্যার আমি চম্পকনগরে আমি বিবাহ দেব না। স্বর্ণের প্রয়োজনে আমি ফিরেই যাচ্ছি। আর যেতে যেতে এই রাত পর দিয়ে কি বলবো জানো? সাই রাজা কথা দিয়ে কথা রাখতে জানে না। আমার একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিতে পারবেন? বলুন মহারাজ। আচ্ছা বলুন তো, এই জগৎ মাঝে এমন কি বা বাপের বেটে আছে যে পঞ্চকুলি লোহের কলাই অনিমিষে রন্ধন করবে? এই যে মানুষের অসম্ভব। পারে মহারাজ পারে। 12 মাসে 12 বছর পূর্ণ তীর্থ করে যত দেব কার্য করে অবিরাম। তাছাড়া সতীমায়ের সতীকন্যা হলে নিশ্চয়ই পারবে মহারাজ। সতীমায়ের সতীকন্যা? হ্যাঁ আমি কেন তো জানি আমার স্ত্রী অমলার সতী, আর সতীমায়ের সতীকন্যা বেহুলা কেন পারবে না? নিশ্চয়ই পারবে। হ্যাঁ বেহুলাকে যে সতীত্বের পরীক্ষা দিতে হবে। আপনি আমাকে 3টে দিন সময় দেবেন। আমি চেষ্টা করে দেখছি আমার কন্যা পারে কিনা। আপনি আমাকে 3টে দিন সময় দেবেন। বেশ মহারাজ, আপনাকে আমি 3 দিন সময় দিলাম। তবে আমি ব্যস্ত মানুষ তো, যদি না আসতে পারি আপনার তারিখে একটু পাঠিয়ে দিতে পারবেন মহারাজ। আসি মহারাজ। আসুন। নমস্কার মহারাজ। নমস্কার। কি চেয়েছিলাম আর কি হয়ে গেল? আমি তো এটা চাইনি, কিন্তু এই সংবাদটা আমি অমলাকে আমি পৌঁছে দেব। এই কে কোথায় আছিস? অমলা তুমি দেখবে এসো। মহারানী তুমি দেখবে এসো। একি মহারাজ, তুমি কাঁদছো কেন? তোমার 2 চোখে জল কেন? কি হয়েছে? অমলা তুমি চেয়েছিলে না আমাদের কন্যাকে সাপেকে ঘরে বিবাহ দেবে না? হ্যাঁ আমি তো তাই বলেছিলাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, সেই চম্পকনগরের দ্বিজ ভরে দিয়ে গেছে তোমার কন্যার জন্য সত্যহার। এই নাও মহারানী, তোমার কন্যার জন্য সত্যহার। এ কি বলছো মহারাজ? আমি স্বর্ণ চেয়েছিলাম কন্যার জন্য, আর এই সামান্য স্বর্ণ কি হবে? এই সামান্য স্বর্ণ চেয়ে তোমার হতভাগিনী বেহুলা একই ভরি যে কম হয়ে গেছে। না মহারাজ, নাই হতে পারে না। আমি বিশ্বাস করি না এই সামান্য স্বর্ণ চেয়ে বেহুলা কেমন ভাবে 1 ভরি কম হয়। আমি এটাই সত্য। সবাই সমস্ত প্রজারা দেখেছে এই স্বর্ণ চেয়ে তোমার বেহুলা যে ভরি কম হয়েছে। বেহুলাকে ডেকে জিজ্ঞাসা করে দেখতে পারো। এই হতভাগী কেন নীরবে দাঁড়িয়ে দূরে? আয় না মা, একটিবার আয় না। বল মা বল, তোর পিতা যে কথা বলছে কথা সত্য মা? এ কথা যে সত্য মা? ও মা, ওই শরীরের চেয়ে আমি যে একেবারে কম হয়েছি। মায়ের মুখে মুখে কথা বলতে লজ্জা করে না? আমি এই জন্য তোকে গর্বে ধরেছিলাম, এই জন্য তোকে লালন পালন করে বড় করেছিলাম। বেহুলা আজ এই সাই বংশের মান সম্মান নিয়ে ছিনিয়ে খেলছি। বেহুলা ও তোর কি বল মা? আজ ও বেহুলা মা বলে কি মা তোর? তুই একে ভরি ভার হলি না বেহুলা।
বেহুলায় আমার আমার এমন করে বলে না মা, আমার করে তুমি বলে না জানো ও তুই এক ভরি ভার হলি না বেহুলায় আমার মাথাকে কেন এই সামান্য শোনো যদি এক ভরি বেশি হলি না বন্ধু স্বর্ণ নেব বলি তোরে উজরে করি তোর আগে ভরিতে দিতে হলো কেউ তো কি করে ঘরে ও তোর আগে ভরিতে দিতে হলো কেউ তো কি করে ঘরে কি করেছে তোরে কেন বা করলাম লালর পালর কেন বা ধরলাম গড় এ তুমি কি বলছো? তোরে আগে যদি জানতাম বেহুলা মারতাম আতুর ঘরে নেব ও বেহুলা বলে বহু কি মা তো ও তোরে কি বলবো ও বেহুলা মা বলে বহু কি মা তো জানো মহারাজ জন্ম মৃত্যু বিবাহ সব যে বিধাতার লিখন বিধাতার লিখনকে খণ্ডাতে পারে না মহারাজ আমি পণ্ডিকা ছিলাম স্বর্ণ চাই পেয়েছি স্বর্ণ আরে বিলম্ব নয় মহারাজ তুমি দিদিমারকে কথা দাও আমাদের হতভাগীকে সেইখানে বিবাহ দেবো মহারাজ হ্যাঁ মহারাজ জানি শৈশব থেকে তোকে মানুষ করেছি দেখতে দেখতে 12টা বছর কেটে গেছে। আমি ভাবতে পারিনি যে 12টা বছর পর আমাকে এত বড় পরীক্ষার মাঝখানে দাঁড়াতে হবে। আমি পিতা হয়ে আমি যদি তোর কাছে কিছু চাই বল, পারবি কি আমাকে দিতে? বলো না পিতা, আজ এই হতভাগী কন্যার কাছে তোমার কি বা এমনই চাওয়ার আছে পিতা? বলো না। জানি পিতা চম্পকনগর দিকে বরিসছে হস্তে করে নিয়েছে পঞ্চগুলি লোহের কলাই। এই লোহের কলাই যদি তুই অনিমেষে রন্ধন করতে পারিস তাহলে এই চম্পকনগরের গুলো রক্তি হয়ে যেতে পারবে। কি বলছো মহারাজ? বল বল। এটা পিতা নেই হতে পারে না পিতা, হয় না পিতা, হয় না। ওগো পিতা পঞ্চমী লোক গলায় কেউ কখনো রন্ধন করতে পারেনি পিতা। আর আমি তোমার সামান্য কন্যা হয়ে কেমন করে এই পঞ্চমী লোক গলায় রন্ধন করবো পিতা? অসম্ভবকে কোনোদিনই সম্ভব করা যায় না পিতা। আমি পারবো না পিতা, আমি কিছুতেই পারবো না। কেন পারবি না? যদি সতী মায়ের সতী কন্যা হয় তাহলে সে নিশ্চয়ই পারবে। আমি কেন তো জানি অমলা সতী, আর তুই সতী মায়ের সতী কন্যা। বললা গোপিতা, এই লোহের কলাই আমি হাসতে হাসতে সিদ্ধ করে দেব। এই লোহের কলাই সিদ্ধ করে এই সাই বংশের মান সম্মান রক্ষা করব। পিতা বললা পারবি না? বল। তোমরা কাঁদছো পিতা? বলতে পারো পিতা? কোনো সন্তানে চাই না পিতা, কোনো সন্তানে চাই না। পিতা মাতা দুঃখ পাক, কষ্ট পাক শুধুমাত্র সন্তানেরই কারণে পিতা।
আর আমি তোমাদেরই কন্যা সন্তান হয়ে কেমন করে তোমাদের চোখের জলে দেখবো বলো না পিতা? ওগো পিতা, তুমি যে বড় আশা করে কথা দিয়েছো ওই পঞ্চমী লোককলায় আমি যে অনুসরণ করিব রন্ধন পিতা, তাই যদি হয় পিতা, দাও পিতা দাও ওই পঞ্চমী লোককলায়, আমি ওই পঞ্চমী লোককলায় রন্ধন করিব পিতা। শুনলে মহারাজ, শুনলে হতভাগীর কথা শুনলে? দেখো না, পরীক্ষা আমি চাইনি, কিন্তু কিন্তু কি করবো বল, আমি যে তোর হতভাগ্য পিতা, তাই তো আমি আমি পিতা হয়ে আমি আমি তোর হস্তে তুলে দিচ্ছি লোহের কলা। মহারাজ এই হতভাগ্য পিতার সম্মানটুকু রাখি, তোর মায়ের সতীত্ব রক্ষা করি, এই সাই বংশে তুমি যেও না মহারাজ, তুমি যেও না মহারাজ। এই হতভাগী মা কেন নিয়েছিস পঞ্চমী লোহ কলাই হস্তে করে? পারবি তুই কি পারবি এই কলাই সিদ্ধ করে সাই বংশ মানে রক্ষা করতে? পারবি তোর পিতা মাতার মুখ উজ্জ্বল করতে? বললে মা আমি জানি না, জানি না, জানো বা জানো, এই পঞ্চমী লোহ করে রন্ধনী করার আগে অদূরে সরোবর হতে একটি ডুবি দিয়ে আসি মা। আমি চললাম আমি চললাম ওই অদূরে সরোবরে মা। কাঁদিস না, ওই মা সরোবরে ওমা স্নান করিতে যায়, ওমা কলাই কাঁদিস না রে মা। ওমা তোমার দিয়ে যাবা কলাই আমার হস্তে, কাঁদিস না। সরোবরে স্নান করিতে যায়, মা কলাই রইল তোমার সরোবরে স্নান করিতে যায়। যাবা যা, কেন কাঁদছিস? সরোবর হতে ডুবে মা, কাঁদিস না। যা দিলাম মা নিজ হাসতে, রেখো গো মা যতন করে, জানি না মা, যাবা যা। আরি লোহেরি কলাই করিব রঙ্গ, লোহ কলাই করিব রঙ্গ, যদি মায়ের আজ্ঞা পাই সরোবরে স্নান করিতে যাই, মা কলাই রইল মার সরোবরে স্নান করিতে যাই, কাঁদিস না মা দিবস রজনী উদিত হইল জান্নতীর তীরে, স্নান করিতে আসে বেহুলা গো, স্নান করিতে আসে বেহুলা গো, সরোবরে ঘাটে গো আমার, সরোবরের ঘাটে। দিবস রজনী উদিত হইল জান্নতীর তীরে, দিবস রজনী উদিত হইল জান্নতীর তীরে, স্নান করিতে আসে বেহুলা গো, স্নান করিতে আসে বেহুলা গো, সরোবরের ঘাটে গো আমার, সরোবরের ঘাটে।
অন্তরে জামি মনসা মাতা অন্তরে জানিল অন্তরে জামি মনসা মাতা অন্তরে জানিল বৃদ্ধার ব্রাহ্মণীর বেশে বৃদ্ধার ব্রাহ্মণীর বেশে ঘাটেতে বসিল গোয়া পারে ঘাটেতে বসিল আরে বিজয় গুপ্ত লিখেছে গানে পাঁচালির ছন্দে বিজয় গুপ্ত লিখেছে গানে পাঁচালির ছন্দে স্নান করিতে আসে বেহুলা গো স্নান করিতে আসে বেহুলা গো সরোবরের ঘাটে গোয়া মারে সরোবরের ঘাটে বেহুলা আসছে সারাবার স্নান করতে আজ আমি বৃদ্ধা ব্রাহ্মণী বেশ ধারণ করে ওর পিতার ঘাট রুদ্ধ করে রইব বস তাই তো এই তো দেখতে দেখতে চলে এলাম সরোবরের ঘাটে। ওরে যমুনা তোরা মনে করে আমাকে নিয়ে ছলে করিস না যমুনা আবার নিয়ে পরিহাসে করিস না যমুনা আমার একটু ঠাইতে না তোদের এই চরণে তলে যমুনা আমি আসছি যমুনা আমি আসছি আমার জীবনের যত দুঃখ কষ্ট সব কিছু বিসর্জনে দিলাম তোদেরই করে যমুনা আমাকে দেখে তোরা পালিয়ে যাস না যমুনা তোরা দাঁড়িয়ে যা যমুনা ও যমুনা ওই আমি ভাসিয়ে দিলাম ওরে আমার যত হাসি কান্না ওরে আমার যত হাসি কান্না আই নীল যমুনা ভাসিয়ে দিলা আমার যত হাসি কান্না আমার যত হাসি কান্না আমার যত হাসি কান্না ও নীল যমুনা দেনা বলে বলে দে রে যমুনা কোথায় গেলি বাবু তার ঠিকানা দেনা বলে বলে দে রে যমুনা কোথায় গেলি বাবু তার ঠিকানা যারে ভালোবাসি আমি যারে ভালোবাসি আমি তারি কেন পাই না আমার যত হাসি কান্না আমার যত হাসি কান্না ওই নীল যমুনা ভাসিয়ে দিলাম আমার যত হাসি কান্না
এই তো দেখতে দেখতে সরোবরে চলে এলাম। আর বিলম্ব নয়, এই মুহূর্তেই সরোবরে আমি ঝাঁপি দিয়ে পড়লাম। একই কে তুমি বুড়িমা? সরোবরে ঘাট বন্ধ করে বসে আছো বুড়িমা? ওরে মা, আমি বৃদ্ধা মানুষ, সেখানে একটু রোদ পৌঁছে রে মা। কিন্তু বুড়িমা সরোবরে ঘাট ছেড়ে তুমি সরে বসো, আমি একটি ডুব দিই যাবো গৃহ মাঝে ফিরে বুড়িমা। ওরে মা, পথশ্রমে বড় ক্লান্ত, আমি চলতে পারছি না, তাই এখানে একটু বিশ্রাম করছি, তুই অন্য ঘাটে যা মা। না বুড়িমা, তুমি তাহলে জানো না এটা হলো আমার পিতার ঘাট, আর আমার পিতার ঘাট ছাড়া অন্য কোনো ঘাটে আমি স্নান করি না বুড়িমা। ওরে মা, তোর যখন পিতার ঘাট, তোর যা খুশি তুই তাই কর, কিন্তু আমি সরতে পারবো না। কি? তুমি সরবে না বুড়িমা? না, না। তুমি সরবে না বুড়িমা? আমি সরতে পারবো। আমি তোমার কোনো কথা শুনবো না, তোমার সম্মুখতে আমি এই ঝাঁপি দিয়ে পড়লাম। কেন সরোবরে ওরে বেহুলা সুন্দরী, ও তোর পায়ের জল মোর গায়ে লাগালে আমি বিশোরী। ও তোর পায়ের জল মোর গায়ে লাগালে আমি বিশোরী। ও তোর এই অভিশাপ ও সব মেলাতে তোরে আমি তোমার দিদি জানি ধরি বুড়িমা। ও তুই বাসরে হারা বিপত্তি হবি করে রাড়ি। ও তুই বাসরে হারা বিপত্তি হবি করে রাড়ি। ও তুই ভাসবি জলে মোরা পথে লয়ে। ও তুই ভাসবি জলে মোরা পথে লয়ে। ও তোর প্রাণপতি প্রাণদান পাবি গেলে সুরপুরে। ও তোর প্রাণপতি প্রাণ বাঁচাবি গেলে সুরপুরে। এত অহংকার, আজ এত অহংকার এসেছে সরোবর স্থান করতে। কে তুমি বুড়িমা? কেন দিলে এমন কঠিন অভিশাপ? কে তুমি? তোমায় দাও শান্ত করে যাও। আমাকে চিনতে পারছিস? বুড়িমা না। তাহলে একবার তাকিয়ে দেখ বুড়িমা আমার স্বরূপ। মা শোন বলি রে ও পাশানি, আমি হলাম রাজনন্দিনী, আস্তিক জননী, আস্তিক জননী। আমি চিনতে পারিনি মা। ওই পদ্ম পুষ্প কাননে বনে, পদ্ম পুষ্প কাননে বনে জনম হলো আমায়। ও বেহুলা ও পাশানি, ও বেহুলা ও পাশানি, এতই অহংকার, এতই অহংকার, এতই অহংকার। ওগো
জননী আমার, আমি যে তোমারই চিনতে পারিনি মা। ও মা, তুমি মা হয়ে কেমন করে পারলে মা? সন্তানের আমার কঠিন অভিশাপ দিতে বলো না জননী আমার। ও মা, তুমি তো জগতে জননী, বিশ্ব জননী মা, তাহলে তুমি কেমন করে পারলে আমার কঠিন অভিশাপ দিতে বলো না মা? ও ভাই, অভিশাপ তো আমাকে মুক্ত করে দাও না মা, মুক্ত করে দাও। মা, তুই কি বলছিস মা? জানিস মা, কতদিন পরে তোর মুখ থেকে আমি মা ডাকটুকু শুনলাম মা। আজ তোর মুখ থেকে মা ডাক শুনে যে বড় ধন্য হয়েছে। ও মা, আমি তো এসেছিলাম তোকে আশীর্বাদ দিতে। আমি তো জানি তুই যে আমার দাসী সর্বদাই আমায় গুণগান করিস মা, কিন্তু আশীর্বাদ দিতে এসে কোথায় হারিয়ে গেল? আজ কোথায় হারিয়ে গেল সেই আশীর্বাদের ভাষা? মা, দিলাম তোকে অভিশাপ। অভিশাপ তো আমি আর ফিরে নিতে পারবো না মা। ও মা, আমি যে অভিশাপের বোঝা আর বসে নিতে পারছি না মা। বেশ, আমি একটি মুক্তির পথ বলে দিচ্ছি। একটিবার সরোবরের ঘাটে ডুব দিয়ে মাটি আঁকতে দেখ তোর হাতে কি ওঠে। আমি কথা দিলাম, যা উঠিবে হস্তে তা দিয়ে আমি তোকে দিয়ে যাব আমার প্রাণ ভরে আশীর্বাদ। মা, ও মা, জানি মা, জানি। ও মা, মা তো সে মা হয় মাগো। ও মা, আজ তুমি আমায় আশীর্বাদ দিও মাগো। অভিশাপের বুঝে যাবে নিতে পারছি না। তোমার কথা মতো আমার এই সরোবরে আমি ডুবে দেবো মা। ও মা, তোমার কথা মতো আবার আমি সরোবরে ডুবে দেবো মা। জানো মা, জানো, আবার যদি পৃথিবীর বুকে তোমারই করে আসতে পারি মা। আবার যদি পৃথিবীর বুকে আসি যেন তোমাকে মা বলে ডাকতে পারি মা। ও মা, তোমার মতো জননী যেন প্রত্যেকটি ঘরে ঘরে থাকে মা। আমি চললাম মা ওই অদূরে সরোবরে ডুবে দিতে মা। মামা গো, তোমার মনে ও মামা গো, তোমার মনে প্রাণে ও মা কত ভালো বাসা। ও মা, তোমার করুণা দেবা। তুমি কাঁদছো? ও মা, পৃথিবীতে আশা। ও মা, তোমারই করুণা দেবা। ও মা, পৃথিবীতে আশা। মা গো, তোমার মনে প্রাণে, মা গো, তোমার মনে প্রাণে কত ভালোবাসা। তোমারই করুণা মা, আশা। তোমারই করুণা মা, জন্ম ধরি তোমারই কোলে আবার যেন আসি